দ্য বটমস নামের একটি জায়গার বর্ণনা দিয়ে প্রথম চ্যাপ্টারটা শুরু হচ্ছে, যে জায়গায় মাইনার্সরা বসবাস করে এবং এই মাইনার্সদের সাথে সাথে মোরেলসরাও বাস করে। মিসেস মোরেল সম্বন্ধে খুব একটা বেশি ডেসক্রিপশন দেয়া নেই। যেটুকু ডেসক্রিপশন দেওয়া আছে সেখান থেকে জানতে পারা যায় যে তার স্বামী একজন মাইনার ছিলেন এবং এই পরিস্থিতিতে তার পরিবারে মিস্টার মোরেল এবং 7 বছরের তার সন্তান উইলিয়াম আর 5 বছরের কন্যা সন্তান অ্যানি এই ছিল তার পরিবারের সদস্য এবং মিসেস মোরেল তৃতীয় সন্তান সম্ভবা। নভেলের প্রথম অ্যাকশনটা অর্থাৎ ফার্স্ট অ্যাকশন অব দ্য নভেল শুরু হচ্ছে যখন মোরেলসরা একটা নতুন বাড়িতে আসে, ঠিক তার 3 সপ্তাহ পরের এমন একটা দিনে যখন ওয়েক্স নামের একটা মেলা হচ্ছিল। সেই মেলায় উইলিয়াম সকালবেলাতেই চলে গেছে, দুপুরবেলায় এসে ডিনার খাবার জন্যে চলে এসেছে এবং এসে তার মাকে বলছে তাড়াতাড়ি করবার জন্য যাতে সে আবার মেলা থাকতে থাকতে যেতে পারে। সে তাড়াতাড়ি দৌড়ে চলে যায় যখন সে শুনতে পায় মেরিগো রাউন্ডের আওয়াজ এবং মিসেস মোরেল এবং অ্যানি পরবর্তীকালে বিকেলবেলায় সেই মেলায় যায়। তারা উইলিয়ামের কাছে যায়, সেখানে তারা 3 জন খুব ভালো সময় কাটায় এবং উইলিয়াম সেখানে থেকে যাবার সিদ্ধান্ত নেয় আর তার মা এবং তার বোন বাড়ি চলে আসে। কিন্তু তার মা বাড়ি চলে আসবার পরে উইলিয়াম সেই মেলাটা খুব একটা ভালোভাবে এনজয় করতে পারে না। এরপর ছেলেমেয়েরা ঘুমিয়ে যাওয়ার পরে মিসেস মোরেল তার স্বামীর জন্য অপেক্ষা করেন, যিনি বারে কাজ করেন এবং সেখানেই তার পরিস্থিতি সম্বন্ধে ভাবনা চিন্তা করেন। তার দারিদ্রতার অবস্থা ভেবে তিনি ভাবনা চিন্তা করেন তার আগত যে তৃতীয় সন্তান, সেই সন্তানকে তিনি চান না। তার জন্য তিনি তার স্বামীকে পরিত্যাগ করেন, কারণ তার স্বামী অত্যাধিক মদ্যপান করে। তার একমাত্র সান্ত্বনা বা তার একমাত্র শান্তি হচ্ছে তার 2 সন্তান। তিনি গভীর চিন্তাভাবনায় মগ্ন হয়ে যান এবং তিনি ভাবেন যে কবে এই সমস্ত জিনিসগুলি চেঞ্জ হয়ে যাবে। তার জীবনে যা যা ঘটছে সেগুলি তিনি কখনোই চাননি। তার স্বামী ঘরে ফিরে আসলে মিসেস মোরেল মিস্টার মোরেলের সাথে তর্ক বা বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন এই নিয়ে যে মিস্টার মোরেল মদ্যপান করে এসেছেন। চ্যাপ্টারের দ্বিতীয় অংশটা মিসেস মোরেলের বিয়েকে নিয়ে বর্ণিত আছে। এখানে বর্ণনা করা আছে যে মিসেস মোরেল প্রিভিয়াসলি তার নাম ছিল গার্ট্রুড কপার্ড এবং তার বড় হওয়াটা বা লালন পালন একটা গরিব পরিবারে হয়েছে। তার একটা বন্ধু ছিল যার নাম হচ্ছে জন ফিল্ড, যে তাকে একটা বাইবেল দিয়েছিল যখন তার বয়স অর্থাৎ মিসেস মোরেলের বয়স 19 বছর ছিল, যেটা মিসেস মোরেল এখনও রেখে দিয়েছেন। গার্ট্রুড কপার্ড এবং ওয়াল্টার মোরেলের একটা ক্রিসমাস পার্টিতে সাক্ষাৎ হয়েছিল যখন মিসেস মোরেলের বয়স ছিল 23 এবং মিস্টার মোরেল অর্থাৎ ওয়াল্টার মোরেলের বয়স ছিল 27। পরের ক্রিসমাসে তারা বিবাহিত হন, সুখে শান্তিতে সংসার করছিলেন। এইভাবে তারা 7 মাস কাটিয়েছিলেন। গার্ট্রুড দেখতে পেলেন তার স্বামীর কোটের পকেটে তাদের বাড়ির ফার্নিচার, হাউসহোল্ড ফার্নিচারের আনপেড বিল রয়েছে এবং এই আনপেড বিল নিয়ে তাদের ভিতরে একটা বচসা তৈরি হয়। পরের দিন গার্ট্রুড মিস্টার মোরেলের মায়ের কাছে দেখা করতে যান। মিস্টার মোরেলের মা গার্ট্রুডকে অর্থাৎ মিসেস মোরেলকে বলেন যে তার স্বামীর যথেষ্ট টাকা আছে। এই ভেবে মিসেস মোরেল একটু শান্ত হন, নিজেকে আশ্বস্ত করেন। কিন্তু আস্তে আস্তে মিসেস মোরেল তার স্বামী মিস্টার মোরেলের কাছ থেকে দূরে সরে যান, যার ফলে তিনি তার ছেলে মেয়েদের প্রতি বেশি আকৃষ্ট হয়ে ওঠেন। একটা আসল ঘটনা বলা যায় কি ইনসিডেন্ট ঘটে যখন মিস্টার মোরেল উইলিয়ামের চুল কেটে দেয়। মিসেস মোরেল যখন ঘুমিয়েছিলেন ঠিক তখন। পরবর্তী একটি গুরুত্বপূর্ণ ঘটনার বর্ণনা করা হয় যখন মিস্টার মোরেল তার বন্ধু জেরি পার্ডির সাথে ঘুরতে বেরিয়ে যান। মিসেস মোরেল এই জেরি পার্ডিকে একদম সহ্য করতে পারতেন না, কিন্তু জেরি পার্ডি ছিলেন মিস্টার মোরেলের খুব ভালো বন্ধু। এই জেরি এবং মোরেল নটিংহামে হেঁটে যান, যেটা প্রায় 10 মাইল দূরে, এবং যাওয়ার পথে যতগুলি পাব থাকবে সেখানে তারা উঠতো, ঘুমতো, আনন্দ ফুর্তি করত এবং মোরেল ভালো বোধ করতো না। যখন শেষ পর্যন্ত সে বাড়িতে আসতো সে ইরিটেবল হয়ে যেত এবং তার স্ত্রীর সাথে অর্থাৎ মিসেস মোরেলের সাথে ঝগড়া করত এবং মিস্টার মোরেল এবং মিসেস মোরেল দুজনেই একে অপরকে মিথ্যাবাদী বলে তর্ক করত। শেষ পর্যন্ত মিস্টার মোরেল মিসেস মোরেলকে রাগের বশে বাইরে থেকে ঘরবন্দি করে রাখেন বা তালাবন্দি করে রাখেন এবং বাইরে রান্নাঘরের টেবিলে ঘুমিয়ে পড়েন। মিসেস মোরেল বারবার আশ্চর্য হয়ে ওঠেন, ঘন্টার পর ঘন্টা তাকে ডাকতে থাকেন, কিন্তু 1 ঘন্টা পর বারবার ডাকার ফলে শেষ পর্যন্ত তার স্বামী
জেগে ওঠে। এইভাবে নভেলের প্রথম চ্যাপ্টারে মিসেস মরেল, মিস্টার মরেল সম্বন্ধে এবং তাদের বিয়ে সম্বন্ধে বেশ কিছু বর্ণনা দেওয়া থাকে। এখানে অবশ্যই উল্লেখ করা দরকার যে যখন মিসেস মরেলকে মিস্টার মরেল বাইরে থেকে তালাবন্দি করে দিয়েছিলেন, তখন মিসেস মরেলকে ড্রয়ার দিয়ে মাথায় আঘাত করা হয়েছিল। আর এই সমস্ত নানান অসুবিধার জন্য, বা বলা যেতে পারে মিসেস মরেল মিস্টার মরেলের এই ধরনের বিভিন্ন অদ্ভুত আচরণের জন্য তিনি শেষ পর্যন্ত তার স্বামীর কাছ থেকে দূরে সরে যান। বিশেষ করে তিনি তার ভালোবাসাটা পুত্র সন্তানদের প্রতি বেশি দেখিয়েছেন। তিনি প্রচন্ড রকমভাবে আপসেট হয়ে পড়েন যখন উইলিয়াম লন্ডনে জবের জন্য রওনা হয় এবং তার ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। উইলিয়াম যখন মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে এবং বেশ কয়েক বছর পর সে যখন মারা যায়, তিনি একদম ভেঙে পড়েছিলেন। এমনকি তিনি তার বাকি সন্তানদের প্রতি তিনি একদমই নজর রাখতেন না। কিন্তু তার দ্বিতীয় সন্তান পল প্রায় মরণাপন্ন অবস্থা, তখন তিনি পলের দিকে নজর দেন এবং তখন থেকে পল হয়ে যায় তার ফোকাস অফ আ লাইফ, এবং তারা একে অপরকে ভালোবেসে একে অপরকে সান্নিধ্যে বেঁচে থাকতে শুরু করে। এই অবস্থায় পল মিরিয়াম লিভার নামে এক মেয়ের সাথে ভালোবাসায় জড়িয়ে পড়ে, যে মেয়েটি তাদের যে মোরেল ফ্যামিলি যে ফার্মে বাস করত, সেই ফার্ম থেকে খুব একটা বেশি দূরে বাস করতো না। তারা একটা ইন্টিমেট পিওরলি প্লেটোনিক লাভ একে অপরের প্রতি রাখত এবং তাদের রিলেশনশিপটা অনেক দিন ধরে চলেছিল। মিসেস মরেল কিন্তু এই মিরিয়ামকে মেনে নিতে পারেননি এবং হতে পারে এই জন্যে পল মিরিয়ামকে বিয়েও করেনি। পল একদম শেষ পর্যন্ত তার মনের ফিলিংসটাকে চেপে রেখেছিলেন। একটা সময় পর পল ক্ল্যারা ডিউইস নামে একজন মহিলার সাথে সাক্ষাৎ করেন, যার সাক্ষাৎ হয়েছিল, অর্থাৎ পলের ক্ল্যারার সাথে সাক্ষাৎ হয়েছিল এই মিরিয়ামের মাধ্যমে। আস্তে আস্তে এই ক্ল্যারার সাথে পল অত্যন্ত ক্লোজ হয়ে যায় এবং তাদের ভিতরে মিরিয়ামের সাথে যে রিলেশন সেই নিয়ে আলোচনা শুরু হয়। সে তাকে বলে যে তার মিরিয়ামকে ভালোবাসা উচিত এবং মিরিয়ামের কাছে ফিরে যাওয়া উচিত। শেষ পর্যন্ত পল সেই মিরিয়ামের কাছে ফিরে যায়, সেই মিরিয়াম পলের প্রতি তার যে ভালোবাসা সেটা কেমন সেটা দেখবার জন্য। পল এবং মিরিয়াম স্লিপ টুগেদার অ্যান্ড আর ব্রিফলি হ্যাপি। কিন্তু কিছুক্ষণ পরেই, মানে কিছু সময় পরেই পল সিদ্ধান্ত নেয় যে সে মিরিয়ামকে বিয়ে করবে না, তাই সে তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলে। কিন্তু মিরিয়াম তখনও ভাবে যে পলের যে ভালোবাসাটা সেটা শুধুমাত্র মিরিয়ামের জন্যই। আর এইদিকে পল মনে করে যে তার যে ভালোবাসাটা সেটা তার মায়ের জন্যই হচ্ছে সব থেকে বেশি। মিরিয়ামের সাথে সম্পর্ক ছিন্ন করবার পরে পল বেশি সময় ক্লারার সাথে সময় কাটাতে থাকে এবং তার সাথে একটা এক্সট্রিমলি প্যাশনেট অ্যাফেয়ার তৈরি হয়। এবং এই পরিস্থিতিতে ক্লারা কিন্তু তার স্বামী ব্যাক্সটারকে কখনোই ডিভোর্স করতে চাইছিল না, আর সেই জন্যে ক্লারা এবং পলের ভিতরে বিয়েটাও সম্ভব হলো না। পলের মা এই অবস্থায় অসুস্থ হয়ে পড়লে সে তার বেশিরভাগ সময়টাই তার মায়ের সেবা শুশ্রূষাতেই কাটিয়ে দিত। এই অবস্থায় পলের মা শেষ পর্যন্ত মারা যায়। পল একদম ব্রোকেন হার্টেড হয়ে যায়। মিরিয়ামের শেষ প্রার্থনা সত্ত্বেও পল সেই প্রার্থনায় সাড়া না দিয়ে নভেলের শেষে একাকী জীবনযাপন করতে থাকে। এই ছিল সানস অ্যান্ড লাভার্স এর একটা শর্ট সামারি। দেখা হবে নতুন ভিডিওতে। টেক কেয়ার অ্যান্ড কিপ লার্নিং।